এই যে পুরনো পুরনো বিল্ডিংয়ে ড্যাম হয়ে ছাদ থেকে জল পড়ে বিল্ডিংয়ের এই অবস্থা হয়ে যায়। এবার এগুলোকে রিকভার করতে হবে আমাকে। এগুলোকে রিকভার করে নিতে হবে। একটু ছেনি দিয়ে তোলার চেষ্টা করুন তো। ছেনি দিয়ে মার দেখিয়ে দে কি অবস্থা। ঠিক আছে, মোটামুটি পরিষ্কার করুন ম্যাক্সিমাম। আর এই প্লাস্টারগুলো দেখুন কত দূর উঠে যাচ্ছে। হ্যাঁ, এই প্লাস্টারগুলোরও ভরসার কিছু নেই। ভালো করে লাগাও। হ্যাঁ, পুরো ক্লাম্পিং করে। আর এই যে কংক্রিট যেগুলো যেগুলো ড্যামেজ আছে ওগুলো কি আর পড়ে যাচ্ছে? ওই হ্যাঁ, না না, এগুলো খুব শক্ত আছে। শক্ত আছে তো? এর আগে এগুলো কাজ হয়েছিল। ঠিক আছে, হ্যাঁ, ভালো করে ইয়ে করে দাও। হ্যাঁ, এই যে প্লাস্টারটা ড্যামেজ হয়ে গেছিলো, কংক্রিটটা ড্যামেজ হয়ে গেছে। এখানে হলো টাইলস করে আমাদের এই স্ল্যাবটা করা আছে। এইবার এইটাকে আমরা কংক্রিটিং করছি ওয়্যার মেশ দিয়ে, আইআরসি নেট দিয়ে। এই যেগুলো আইআরসি নেট, প্রথমে নেটটাকে লাগিয়েছি, তারপরে নেটটাকে ক্লাম্পিং করে শিকার হাইবন্ড আর শিকার ল্যাটেক্স দুটোকেই আলাদা আলাদা করে দিয়ে এটাকে আস্তে আস্তে, প্রথম লেয়ার আমাদের কংক্রিট হয়ে গেছে। এবার নেক্সট লেয়ার করে আমরা ফিনিশিং করে দেবো। এই যে, আর এইটার জন্য আমরা এই ম্যাশটাকে, এই ওয়্যার মেশটাকে, যে এই ওয়্যার মেশটাকে ইউজ করছি। টেবিলটা চাপাতে ভালো করে, কাগজটা টেবিলটা ভালো করে চাপাতে। এই টেবিলটা আচ্ছা, কতটুকু মারবে? এই জোনটাই? হ্যাঁ, এই জোনটাই মারবে? না সবটা মেরে দেবো আজকে। তা ঘোলা মারা আগে? ঠিক আছে, মই সরাতে হবে। ঠিক আছে, ওকে, হ্যাঁ মারো। মইটা না সরালে তো আমি আর মারতে পারবো না, আমি তাই বসে যাবে। মালটাকে তারপর আবার চেপে দাও তো, কোনটা ছেড়ে দিই? মানে এর পরে আবার চাপো তো। হ্যাঁ, হ্যাঁ, মোটামুটি যেন টাইট হয়, হ্যাঁ, কন্ট্যাক্ট হয় যেন। হ্যাঁ, মাল তো টেনে গেল, পুরো টেনে হার্ড হয়ে যাবে এই মাল। ঠিক আছে।
এই তো করেছে, কত বছর তো চলছে, এগুলো তো করেছে দিদিরা। হ্যাঁ প্লাস্টারটা ছেড়েছে না না, ওপর রড দিয়ে করেছে দেখুন। থাকবে, ওটাও থাকবে, নেটেও থাকবে, নেটেও নেটেও থেকে যাবে। এই যে এই জায়গাগুলো আমাদের এইবার কংক্রিটিং হয়ে যাওয়ার পরে প্লাসটাকে এবার আমাদের ফিনিশিং হয়ে গেছে, ফুল রেক্টিফাই হয়ে গেছে। এইবার আমরা প্রাইমার করে পুট্টি করে প্রাইমার করে আমরা পেইন্ট করে দেবো। এই যে আরেকটা জায়গা, সব জায়গায় আমাদের ওয়্যার মেশ দিয়ে কংক্রিটিং করে আমরা মোটামুটি কাজ কমপ্লিট করে দিয়েছি, প্লাস্টার হয়ে গেছে, ফিনিশিং সারফেস আমাদের রেডি।